तो गाइस चले आसलाम स्क्रिने। तो स्क्रिने आसार पर फार्स्ट आपनादेर एकटा जिनिस देखिये दिई, सेटा हच्छे भिडियो शूट करबेन किभाबे। तो आपनारा जे भिडियोटा एडिटिंग करबेन किभाबे शूट करबेन आमि एकटु देखिये दिई। तो आमी किभाबे भिडियो शूट करछि अवश्य अवश्य देखछेन। तो एइभाबे आपनारा भिडियोटा शूट करे निते हबे। आर भिडियो शूट करार पर आपनादेरके तीनटा एप्लीकेशन लागबे भिडियोटा एडिट करते। फार्स्ट हच्छे कैपकाट, द्वितीय हच्छे स्नैपचैट, आर एकटा हच्छे पिसाट। मैंने स्नैपचैट आता हे पतार एप्स। आपनारा मन कर स्नैपचैट एक कैमरा आता ना, एट पतार एप्स जेटा स्नैपचैट। तो ये तीनटे स्क्रिने दिए दिखे अवश्य देखे नीन। तो एरपर जस्ट आपनारा कि करबें, ये भिडियोटा के आपनारा एडिट करार्जन आपनारा फार्स्टे चले जाबन हे अपारा अपनार भिडियो ग्यारिते। अपना भिडियो ग्यारिते गए आपनारा कि करबें, एखान आपनारा भिडियोटा जे आडियोटार आपनारा एक स्क्रीनशॉट करते हैं। अपनी जेखान घर बाड़ी ब्रिज जेटाई उड़ान, तो अपना एक स्क्रीनशॉट नहीं क्यों देखें हमारे भिडियो ए रकम। तो भिडियो अपनी कोथा थी स्क्रीनशॉट नहीं से देखे दी। जो अपनी हाथ तुले ब्रिजटा बाड़ी घर जेटाई उड़िए देवें, से हीखने अपना स्क्रीनशॉट दीते हैं। देखो हमें जब दी एक ख्याल करूँ, तो हमें यहने स्क्रीनशॉट देव। देखो अबाक हो गए, तो ये स्क्रीनशॉट देव। तो ये ये करब, ये एक फोटो स्क्रीनशॉट कर। तो हमें एक स्क्रीनशॉट कर नहीं, तो एक ख्याल कर जगह हमें फोटो स्क्रीनशॉट कर नहीं। एबारे क्यों करते हैं, फार्स्टे अपन एप्लीकेशन दीते हैं, से स्नैपचैट जेटा पतार एप्स। ये देखो हमें देखे दीची। तो एप्से आपनारा चले जाबें, एप्से जा करबें से देखे दीची। तो एप्से जा प्लस आइकने क्लिक करें, प्लस आइकने क्लिक कर अपना फोटो जो फोटो अपनी नहीं आसें से फोटो अपना सिलेक्ट कर। यह फोटो आसार पर आपनारा एखान एक टोल्स क्लिक करबें। देखो ये देखें टोल्स, टोल्स क्लिक करार पर आपनारा भिडियो की फटोटा के एक कफ कर कफ कफ कर फोटो को नीबें। तो कफ कर नहीं चाष क्य करबें आपनारा सेम भाव एक कफ कर देखिए दीची। कफटा एक ख्याल कर, तो जाए हमारे कप करा हो गए। तो अपना टीके क्लिक कर कप कर, कप कर जस्ट अपना फार्स्ट एक क्या कर टोल्स आबार क्लिक कर। टोल्स क्लिक कर अपना एखान हाइलाइट्स क्लिक कर, हाइलिंक्स ये देखें हाइलिंक्स, हाइलिंक्स क्लिक कर। हाइलिंक्स क्लिक कर अपना क्यों करबें, एखान अपनारा सब मानुष ब्रिज एगू सब किस नाई करते हैं फार्स्टे जे अपारा क्जा करबें। तो फार्स्टे सब किस नाई करार्जन आपनारा कि करबें, एखान अपना फटोटा के जूम कर देवें। एखे आसा फटोटा जूम कर अपना क्यों करबें, आप मानुष टानुष आगे के पारा एरक भावे अपना हाथ दिए कर ले नाई हो जाए, अटोमेटिक नाई हो जाए। देखो एक ख्याल कर नाई हो जाए। तो अपना सुंदर भाव यह नाई कर नीबें। तो हमें जे भाव करते एक देख जस्ट ये अपना नाई कर नीबें। तपर सब मानुषगू है, सब मानुषगू अपना शुद्ध नाई करबें। अपनी एक ख्याल कर मैंने ये सब किस नाई कर नीबें। तो जस्ट एरक नाई करा हार पर तरह अपना एखे टीके क्लिक कर देवें। तो टिक सिंधुते क्लिक करार पर एखान एक्सपोर्टे क्लिक कर, एक्सपोर्टे क्लिक कर फटोटा के सेव कर। तो हमें फटोटा के सेव कर ख्याल कर। तो सेव करार पर आपनारा जस्ट क्लिक करबें, एखान आबार बैके जाबें। तो अपनारा बैके आसार पर आपनारा आबार जस्ट ए स्नैपचैटे आबार चले जाबें। आबार जाबार पर आपनारा आबार प्लस आइकने क्लिक करबें, प्लस आइकने क्लिक कर एखन आपनारा जस्ट क्लिक करुन ओई प्रथम फटोटा, जे फटोटा प्रथम करेछिलेन ओई फटोटा आबार निये आसते हबे। ए फटोटा निये आसे आपनारा एखान थेके कि करबें आमि सेटा देखिये दिच्छि। तो एइखान थेके आमाके नाइ करबें, जे आमि आछि ना एटा आमाके नाइ करे दिते हबे। तो आमाके जस्ट नाइ करे दिबेन, বা আপনি যেটা করবেন সেটা আপনাকে নাই করে দিবেন। নাই করে টোলসে ক্লিক করবেন, টোলসে ক্লিক করে হাইলাইটসে ক্লিক করবেন, হাইলাইটসে ক্লিক করে আপনি একটু জুম করে জাস্ট আমি যেখানে আছি এটাকে ক্লিক করবেন। কারণ এখানে ব্যাকগ্রাউন্ড তো কোনো নেই, আমি বাদে তো এখানে ব্যাকগ্রাউন্ড নেই। তার জন্য কি করবেন, আমি আমাকে আবার সিম্বাবে কপ করবেন, জাস্ট আমি শুধু মানে আপনার যে ভিডিওটা হবে শুধু আপনি কপ করবেন, আর সাইডে যা আছে সব থাকবে। মানে এই দুটো উড়ে যাবে তো ব্রিজ শুনতে, এটার জন্য আপনারা এখানে ক্লিক আবার টিকে ক্লিক করবেন। হয়ে গেলে টিকে ক্লিক করে এক্সপোর্টে ক্লিক করে আপনারা জাস্ট সেভ করে নেবেন। তো দেখুন সেভ করার পর আপনারা জাস্ট একদম ব্যাকে চলে যাবেন।
ব্যাকে যাওয়ার পর আবার কি করবেন আপনারা, জাস্ট এইবার আপনাদের আরেকটি কাজ আছে, সেটা হচ্ছে আপনারা এখান থেকে পিসারে চলে যাবেন। এই দেখুন পিসার, জাস্ট পিসারে চলে যাওয়ার পর আপনারা জাস্ট কি করবেন এখান থেকে আমি সেটাও দেখে দিই। পিসারে যাওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে আপনার ওই ফটোটা সিলেক্ট করে দেবেন, যে ফটোটা আপনি প্রথমে স্ক্রিনশট দিয়েছিলেন। তো ফটোটা সিলেক্ট করার পর আপনারা জাস্ট এখান থেকে কি করবেন, একটু স্ক্রল ডাউন করলে এদিকে দেখতে পাবেন কাট অপশন, কাট আউট, এই যে কাট আউটে ক্লিক করার পর আপনারা জাস্ট এই মাঝখানে এটার পরে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা ছোটো বড়ো করে নেবেন, ছোটো বড়ো করে নিয়ে আপনি এখান থেকে জাস্ট কী করতে হবে আমি সেটাও দেখে দিই। তো আপনি এখান থেকে কি করবেন, জাস্ট একটু ছোটো বড়ো করে নেওয়ার পর ভিডিওটা জুম করে আমাকে সুক্রু ক্রপ করতে হবে, মানে আপনি যে থাকে যেখানে থাকবেন সেটা খালি ক্রপ করবেন। ক্রপ করার জন্য কী করবেন, এখানে এসে খালি জাস্ট এরকমভাবে ইয়ে করে আমাকে রাখার জন্য সিস্টেম করবেন। আমি যেভাবে করি সেভাবে একটু খেয়াল করুন, তো একটু বড় করে নেবেন এইভাবে। জাস্ট আপনি শুধু আবার এটা হচ্ছে পিসার, তখন স্ন্যাপশিট দিয়ে দেখালাম ওটা হচ্ছে আপনাকে নাই করে দেয়, কিন্তু এখানে শুধু আপনি থাকবেন, অন্য কিছু থাকবে না। তো এরকম হওয়ার পর আপনারা জাস্ট কী করবেন, এখান থেকে এই দেখুন উপরে সেভ অপশনে, সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশন ক্লিক করবার দেখুন আমাকে কিন্তু হয়ে গেছে লাল ডাক দিয়ে হয়ে গেছে, কিন্তু সাইডে দেখুন অনেকটা দেখা যাচ্ছে। তো এর জন্য আপনারা কী করবেন, সাইডে দেখা এটাকে রিমুভ করার জন্য আপনারা জাস্ট এখান থেকে রেস্টোরে রেখে আপনারা জাস্ট একটু জুম করে আবার হাত দিয়ে করে নেবেন, হাতের পর দিয়ে করে নেবেন, সুন্দরভাবে করে নেবেন। তো আমি যেভাবে করি একটু খেয়াল করুন। তো এরকম ইরেজ করার পর আপনারা জাস্ট আপনাকে ইরেজ করবেন, ইরেজ করার পর যদি এরকম সাইডে যদি বাড়তি হয়ে যায় তাহলে আপনারা কী করবেন, এই দেখুন উপরে একটা অপশন, এই অপশনের উপর ক্লিক করে আপনারা ব্যাক নিয়ে আসতে পারবেন। তো এরপর যদি ইস্টা দেখুন আমার এই সাইডে, মানে আমার গায়ের সাইডে অনেকটা হয়ে গেছে, তো এটার জন্য কী করবেন এইখানের জন্য এখানে এই দেখেন ইরেজের পর একটা ক্লিক করবেন। ইরেজের পর ক্লিক করার পর একটু জুম করলে এইগুলো আপনারা একটু রিমুভ করে নিতে পারবেন, যেটা আপনি ইরেজ করেছেন এটা রিমুভ করে নিতে পারবেন। তো আমি একটু রিমুভ করে নিই, একটু দেখুন। জাস্ট রিমুভ হয়ে যাওয়ার পর আপনার জাস্ট এখান থেকে কী করবেন, আপনার ওকে হয়ে গেবে, আপনার এখান থেকে সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দেখুন আপনার ফটো সেভ হয়ে গেছে। তো আপনার এখান থেকে এই দেখুন উপরে ডাউনলোড অপশন, এই অপশনে ক্লিক করে আপনার ফটোটাকে ডাউনলোড করে নেবেন। তারপর আপনারা কী করবেন, আবার ব্যাক একদম ব্যাকে চলে আসবেন। জাস্ট একদম ব্যাক আসার পর আপনারা কি আবার এখানেই ঢুকতে হবে। তো আবার আপনারা এখান থেকে কোন ফটোটা সিলেক্ট করবেন, যেটাকে আপনি আমাকে রিমুভ করছিলেন ওই পাতার অ্যাপস স্ন্যাপশিট দিয়ে, যেটাকে আমাকে রিমুভ করে খালি দুজনকে রাখছিলেন ওই অ্যাপস, ওই ফটোটা নিয়ে আসতে হবে। জাস্ট ওই ফটোটার পর ক্লিক করে জাস্ট ওই ফটোটা নিয়ে আসতে হবে। তো এবার এই ফটোটাকে কী করতে হবে আমি সেটাও দেখে দিই। এই ফটোটাকে সেমভাবে আপনারা কাট আউটে চলে যাবেন, এবং কাট আউটে চলে যাওয়ার পর আপনারা জাস্ট আবার কী করবেন, তো এই ফটোটাকে আপনারা কী করতে হবে, আপনারা এই দেখুন ব্রিজ সমতে মানুষ যে দুটো আছে এটাকে আপনারা সেমভাবে ক্রপ করে নিতে হবে। ক্রপ করে নেওয়ার পর আপনারা জাস্ট কী করবেন, এখানে পর ক্লিক করবেন, ক্লিক করে একটু বড় করে নেবেন। বড় করে নেওয়ার পর জাস্ট এরকম ধরে এরকমভাবে আপনারা এটাকে কেটে নেবেন, সেমভাবে কেটে নেবেন, সেমভাবে দেখুন আমি যেভাবে করি সেমভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পর আপনারা জাস্ট এদের উপরে টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর যেটুকু আপনার বাড়তি থাকবে সেটুকু আপনারা কপ করে নেবেন, আর যেটুকু বাড়তি নেই দেখুন মাথার উপরে এগুলো দিয়ে কিন্তু হয়নি। তো এটাকে আপনারা সেমভাবে আগের মতনই করে নেবেন। তো যাই হোক এরকম হওয়ার পর আপনার সেভ অপশনে ক্লিক করে দিন, উপরে দেখুন সেভ অপশন, সেভ অপশনে ক্লিক করে ফটোটা সেভ করে নেবেন। তো দেখুন আমি সেভ করে নিচ্ছি, তো এরপর আপনার জাস্ট এদের উপরে এই যে সেভ অপশন এখানে ক্লিক করবেন। একদম সেভ করে নেওয়ার পর আপনার জাস্ট কী করবেন, এখানে আর কোনো কাজ নেই, আপনার জাস্ট এখন কী করতে হবে ক্যাপকাট অ্যাপসে চলে যাবেন। এবার আপনাদের ক্যাপকাট অ্যাপসে কাজ, তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এরপর জাস্ট ক্যাপকাট অ্যাপসে চলে যাবেন, ক্যাপকাট অ্যাপসে যাওয়ার পর আপনারা কী করবেন, ওই ভিডিওটা নিয়ে আসতে হবে যে ভিডিওটা আপনারা এডিট করবেন। তো আপনারা প্লাস আইকনে ক্লিক করে ওই ভিডিওটা নিয়ে আসবেন, যে ভিডিওটা
আপনারা এডিট করবেন। তো আমি আমার ওই ভিডিওটা নিয়ে আসতেছি, আপনি আপনার ভিডিও নিয়ে আসবেন। তো ভিডিও নিয়ে আসার পর আপনারা জাস্ট এখান থেকে কী করবেন দেখুন, আমি প্রথমে যেখানে এইখান থেকে হাত তুলেছে তো এই পর্যন্ত রেখে আপনারা ফটোটা ই করে দেবেন। এই এখানে রেখে আপনারা জাস্ট কী করুন, ডিসপ্লেতে ক্লিক করে আপনি যেখান থেকে ফটো স্ক্রিনশট দিয়েছিলেন সেই পর্যন্তকে রাখবেন ভিডিওটা, সেই পর্যন্তকে রেখে বাকি অংশটুকু জাস্ট ডিলিট করে দেবেন। ডিলিট করে দেবে বাড়তি অংশটুকু ডিলিট করে, ডিলিট করে দেবে আপনার কী করবেন প্লাস আইকনে ক্লিক করে ওই ফটোটা নিয়ে আসতে হবে যে ফটোটা আপনি করছিলেন ক্রপ। তো আমি সেটা দেখিয়ে দিচ্ছি সে ফটোটা কোন ক্রপ করছিলেন, সেটা যেটাকে মানুষ ব্রিজ কিছুই ছিল না শুধু ফাঁকা আছে ওইটা করছিলেন না, ওই ফটোটা নিয়ে আসতে হবে। আমি যে ফটোটা করছি একটু খেয়াল করুন, আমি দেখিয়ে দিচ্ছি এই ফটোটা, আমি কিন্তু সব কিছু ক্রপ করছিলাম আপনাকে ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি। তো এই ফটোটা অ্যাড করার পর দেখুন এরকম হয়ে গেছে, ফটোটা একটু বড় করে দেবেন। বড় করে দেওয়ার পর জাস্ট এখান থেকে কী করবেন, এই পর্যন্ত রেখে আপনারা জাস্ট কী করবেন এখান থেকে ওভারলেতে ক্লিক করবেন। ওভারলেতে ক্লিক করে আপনারা জাস্ট অ্যাড ওভারলেতে ক্লিক করে আপনাদেরকে ওই ফটোটা নিয়ে আসতে হবে। আমি সেই ফটোটাও দেখিয়ে দিচ্ছি, যে ফটোটা আপনি ব্রিজ শুধু রাখছিলেন, আপনি মানুষ রাখছিলেন, তো আপনি ঘর বাড়ি বিল্ডিং যেটা রাখুন ওই ফটোটা নিয়ে আসবেন যেটাকে আপনি রেখেছেন, দেখছেন এই ফটোটা। এই ফটোটা কিন্তু আমি এডিট করেছি আপনাকে দেখিয়ে দিছি। তো এই ফটোটা আপনারা কী করবেন, এখান থেকে ডিসপ্লের সাথে মিলিয়ে নেবেন, মানে সিস্টেমভাবে সুন্দরভাবে মিলিয়ে নেবেন। তো মিলিয়ে নেওয়ার জন্য কী করবেন, এখান থেকে একটু এগিয়ে দেবেন, দেখুন এখান যে আছে না একটু এগিয়ে দেবে আপনারা ব্রিজের সাথে মেলাতে পারবেন। তো আপনারা শুধু ব্রিজটা মিলাই নেবেন, দেখুন এই দেখুন ব্রিজ, তো এই ব্রিজটা আমি সুন্দরভাবে মিলাই নেবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে মিলাবেন, তো যাই ব্রিজটা সুন্দরভাবে আপনারা মিলাইয়ে আপনাদের দেখে এডিট করতে হবে। তো একটু খেয়াল করুন, তো ভিডিওটার একটু ব্রিজটা উঠে গেছে একটু নিচে নামবে। তো আপনি আমি যেভাবে করবো ভাই আপনি সেইভাবে করার চেষ্টা করবেন, সেইভাবে তো আমি যেভাবে দেখে দেবো। দেখুন ভিডিওটা কিন্তু ব্রিজটার সাথে কিন্তু সেট হয়ে গেছে, দেখছেন ভিডিও ব্রিজটার সাথে সেট হয়ে। তারপর এরপর আপনাকে কী করবেন, এই সমান অংশ রেখে যেখান থেকে কাট আউট এই পর্যন্ত রেখে এসে আপনারা এটাকে ডিলিট করে দেবেন, স্প্লেটে ক্লিক করবেন। স্প্লেটে ক্লিক করার পরে বাকি সামনেটু যেটা স্প্লেট করলেন সেটা আপনারা জাস্ট ডিলিট করে দেবেন। এই দেখুন এখান থেকে একটু এদিকে এসেছিল ডিলিট ডিলিট করে দেবে, দেখুন এবার দেখুন দেখছেন এরকম হয়ে গেছে। তো এরপর আপনার কী করবেন, এইখান পর্যন্ত রেখে একটু এই লেয়ারটা পর্যন্ত রাখবেন, তাহলে আপনারা সেট করতে সুবিধা হবে। এই লেয়ার একটু লিখে আপনি অ্যাডাবলিতে আবার ক্লিক করবেন। অ্যাডাবলিতে ক্লিক করার পর আপনি যেটাকে রিমুভ করছেন আপনার ফটো সেই ফটোটা নিয়ে আসবেন। এবার সেই ফটোটা নিয়ে আসার পর আপনি এই ফটোটা শুরু করে আপনার সাথে সেট করে দেবেন, আপনার সাথে সেট করে দেবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে সেট করবেন। তো এরপর আপনারা কী করবেন, এই সমান সমান দেখে একটু এদিকে সমান করে দেবেন, দেখুন একটু খেয়াল করুন। তো অটোমেটিক কিন্তু সেট হয়ে গেছে, দেখুন অটোমেটিক সেট হয়ে গেছে। এই ভিডিওটা অনেকেই চেয়েছেন জন্য আমি কিন্তু ভিডিওটা আবার নিয়ে আসলাম ভালোভাবে। তো সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না। তো এ পর্যন্ত রেখে আপনাদেরকে আর একটা কাজ করতে হবে, সেটাও আমি দেখিয়ে দিই। তো একটু খেয়াল করুন, এবার মেন কাজ যে কাজটা করবে এবার মেন কাজ, তো আপনি আপনাকে যখন হাসাহাসি করে তখন আপনি ব্রিজটা উড়িয়ে দিবেন। তো এরপর আপনাকে কী করবেন, যে ব্রিজটা নিয়েছেন মানুষের ব্রিজটা নিয়েছেন ওইটার পর ক্লিক করবেন, যেটা নিয়েছেন ওটার পর ক্লিক করে আপনার জাস্ট এইখান পর্যন্ত রেখে এই লেয়ারটা পর্যন্ত রেখে দেখুন সুদা পর্যন্ত রেখে আপনার এই দেখুন এখান থেকে মার্ক আছে, মার্কে একটা ক্লিক করবেন। মার্কে ক্লিক করে একটু এদিকে এগিয়ে গিয়ে আপনারা কী করবেন, যে লেয়ারটা আছে লেয়ারটার পর একটু চাপ দিয়ে ধরে ছোটো করে দেবেন, সামান্য ছোটো করে একটু এদিকে এগিয়ে নেওয়া যায়, উপরের দিকে তুলবেন। তোলার পর আপনারা একদম এগিয়ে লাস্টের দিকে চলে যাবেন, লেয়ারটাকে লাস্টের দিকে নেওয়া যাবেন। লাস্টের দিকে নেওয়ার পর আপনার ওই লেয়ারটাকে আবার ছোটো করে জুম করে একটু উপরের দিকে তুলবেন, তারপর লাস্টের দিক একদম তুলে ফেলবেন। তো জাস্ট এবার আপনার ফটো এডিট করুন, দেখুন আমি কীভাবে এডিট করছি একটু খেয়াল করুন। তো অটোমেটিক কিন্তু উঠে যাচ্ছে একটু খেয়াল করুন। তো আপনারা সেমভাবে কিন্তু এডিট করতে পারবেন। তো এরপর আপনাদের আরেকটা আরও কাজ করতে হয় সেটা দেখে দিই। তো এই পর্যন্ত রেখে আপনারা জাস্ট কী করবেন, অ্যাড ওভারলেতে ক্লিক করবেন। আবার অ্যাড ওভারলেতে ক্লিক করে আপনারা ভিডিওতে গিয়ে আপনার ম্যাগের কালার নিয়ে আসতে হবে, ম্যাগ নিয়ে আসতে হবে। তো এখান থেকে জাস্ট আপনারা কী করবেন, ম্যাগের ভিডিওটা সিলেক্ট করে দেবেন, স্কাই ভিডিও। তো আমি লিঙ্ক দিয়ে দেবো দুটারই। তো এখান থেকে সিলেক্ট করার পর আপনারা জাস্ট কী করবেন, এখান থেকে ম্যাগটা একটু ক্রপ করে নেবেন। তার জন্য যে লেয়ার নিচে যে লেয়ারগুলো আছে এগুলো একটু স্ক্রল ডাউন করলে এখান থেকে আপনারা খুঁজে পাবেন কফিং, দেখছেন কফিং থেকে কফে যাবেন। কফে যাওয়ার পর একটু এদিক থেকে উভয় দিকে তুলে এডিট করার পর সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করে এই যে স্কাই কালার আছে এটার পর জুম করে ছোটো করে করবেন, একদম বড় করে উপরের দিকে তুলে দেবেন, একদম উপরের দিকে তুলে দেওয়ার পর আপনারা জাস্ট কী করবেন, এখান থেকে দেখুন স্প্লেট, স্প্লেট পর একটা ক্লিক করবেন।
স্প্রেট অফ ক্লিক করার পর আপনি এখান থেকে ডার্কেনে ক্লিক করে দেবেন। ডার্কেনে ক্লিক করার দেখুন অটোমেটিক সেট হয়েছে, তো আপনারা টিকে ক্লিক করে এদিকে একটু স্ক্রল ডাউন করে চলে আসলে আপনার পেয়ে যাবেন মাক্স। তো আমি দেখে দিয়েছি মাক্সে ক্লিক করার পর আপনার স্প্লেটে ক্লিক করবেন। স্প্লেটে ক্লিক করে উপরে রেখে একটা নিচে যায় তীর আইকন আছে, দেখুন এটা তীর আইকন, এই আইকনের উপর ক্লিক করে একটু চাপ দিয়ে নিচে ধরবেন। তাই দেখুন ভিডিওর সাথে অ্যাড হয়ে গেছে। তো এরপর আপনারা জাস্ট কী করবেন সেটা আমি দেখিয়ে দিই, একটু ওয়েট করুন। এরপর আপনারা এই বরাবর রেখে যেখান থেকে ম্যাগ নিয়ে আসছেন এই বরাবর রেখে আপনাদেরকে আর একটা স্কাই কালার ভিডিও ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে হবে। তো এর জন্য আপনারা কী করবেন, এই পর্যন্তকে রেখে আবার আপনারা অ্যাড অভাবেতে ক্লিক করবেন। অ্যাড অভাবেতে ক্লিক করার পর জাস্ট কী করবেন আপনারা অন্য ম্যাগের কালারটা নিয়ে আসবেন, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবেন, সেখান থেকে নামিয়ে নেবেন। তো এটাও অ্যাড করে দেবেন। অ্যাড করার পর জাস্ট কী করবেন এই ফটোটাকে একদম বড় জুম করে নেবেন, সুন্দরভাবে জুম করে নেবেন। সেটা আমি কীভাবে করবেন আমি সেটা দেখে দিচ্ছি, ওয়েট ওয়েট করুন। তো আমি ফার্স্ট এটা একটু সাউন্ডটা কমিয়ে নিই একদম, কারণ এটা সাউন্ড আছে। তো এটা জাস্ট কী করবেন জুম করে নেবেন, বড়ো করে নেবেন, একদম বড়ো করে নেবেন। বড়ো করে নেওয়ার পর জাস্ট এটা দেখুন সেট করার পর আপনার কী করবেন আবার স্প্লেটে ক্লিক করবেন। এই দেখুন স্প্লেট যেটা দেখিয়ে দিছি, তো সেম স্প্লেটে ক্লিক করে আপনারা জাস্ট এখান থেকে একটু এক্সক্রল ডাউন করে সরিয়ে দিতে পারবেন এই হ্যাড হার্ড। দেখুন এই হার্ডে একটা ক্লিক করে আপনারা জাস্ট টিক চিহ্নতে ক্লিক করে দেবেন, তারপর দেখুন সেট হয়েছে। তো এই পর্যন্ত রেখে দুটো ম্যাগে আপনারা এডিট করে নেবেন সুন্দরভাবে। তো দেখুন হার্ড হয়ে গেছে। তো আপনারা জাস্ট কী করবেন এখন, এখন যেটা করবেন সেটা আমি দেখে দিই। আপনারা জাস্ট এখান থেকে আবার মাস্কে ঢুকবেন, এই ল্যাটটা পর রেখে মাস্কে ঢুকে আপনারা কী করবেন আবার সেম কাজ করতে হবে। তো মাস্কে ঢুকে আবার এই স্প্লেটে ক্লিক করে আপনারা জাস্ট মাথা বরাবর, আপনার মাথা বরাবর রেখে তীর আছে তীর চিহ্নতে ক্লিক করে ওকে ডান করে দেবেন, নিচের দিকে টেনে দেবে, ওকে হয়ে গেল। তো এরপর আপনারা জাস্ট কী করবেন একটা কাজ আছে, তো এইখানে রেখে আপনাদের এবার একটা মেন কাজ আছে। তো একদম ব্যাকে চলে যাবেন, ব্যাকে যাওয়ার পর এখান থেকে খুঁজে বের করবেন ইফেক্ট। তো দেখুন এইটার নিচে ইফেক্ট আছে আপনারা দেখছেন অবশ্যই, তো আমি আবার দেখে দিই ইফেক্টস। এই ইফেক্টসে একটা ক্লিক করবেন, ইফেক্টে ক্লিক করে ভিডিও ইফেক্টে ক্লিক করে আপনারা জাস্ট একটু এইদিকে স্ক্রল ডাউন করবে। এই দেখুন এইদিকে স্ক্রল ডাউন করবে, এখান থেকে খুঁজে পাবেন নেটওয়ার্কে। তো এই দেখুন নেটওয়ার্কে, নেটওয়ার্কে ক্লিক করে একদম লাস্টে গিয়ে এখান থেকে পাবেন লাইটিং, জাস্ট লাইটিং একটা ক্লিক করবেন। লাইটিং ক্লিক করার ওখানে টিকসিনতে ক্লিক করে দেবেন, দেখুন এখন কীরকম হয়েছে। তো এরপর জাস্ট এই লাইটিংটা ফুল করে দেবেন ভিডিওর সাথে, ভিডিওটা যত পর্যন্ত আছে ফুল করে দেবেন। ফুল করে দেওয়ার পর জাস্ট এখানে রেখে একটা কাজ করতে হবে, তো আপনারা আবার এই ভিডিও ইফেক্টে ক্লিক করবেন, ভিডিওটা ক্লিক করে একদম লাস্টের দিকে চলবেন। লাস্টের দিকে যেমন আছে শাউডাও, দেখুন এই যেমন শাউডাও, এখানে একটা ক্লিক করে আপনারা একটু নিচের দিকে যান, এখান থেকে আপনাদেরকে দেখে দিয়ে খুঁজে পাবেন আপনারা হচ্ছে। তো এখান থেকে আপনি খুঁজে পাবেন দেখুন রেডিয়েন্স, রেডিয়েন্স, তো রেডিয়েন্স একটা ক্লিক করবেন। এই দেখুন রেডিয়েন্স, রেডিয়েন্সে ক্লিক করার পর আপনাদের দেখুন ভিডিওটার সাথে অটোমেটিক সেট হয়ে গেছে। তো এবার টিকে ক্লিক করে আপনি এটাকে ফুল করে দেবেন, ফুল করে দেওয়ার একটু ভিডিওটা দেখুন এখন খেয়াল করুন। তো এরপর জাস্ট কী করবেন একদম ব্যাকে চলে যাবেন, আপনারা ব্যাকে যাওয়ার পর জাস্ট এতে ফটো দুটো আছে এটাকে আপনারা ভিডিওর সাথে সেট করে নেবেন। যত পর্যন্ত ভিডিও তার পর্যন্ত লিখে আপনারা কী করবেন স্প্লেটে ক্লিক করবেন, তারপর দেন দেখে এসে ডিলিট করে দেবেন, তারপর উপরেটাকে স্প্লেটে ক্লিক করে দেন এটাকে আবার ডিলিট করে দেবেন। তো ডিলিট করে একজাস্ট হয়ে গেল, তা এরপর আপনারা কী করতে হবে সেটা আমি দেখে দিচ্ছি। তো এরপর আপনাদের ফটোটাকে সমান করে নেবেন, তারপর আপনাদের সামনে আরও আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করুন। তো যাই এরকমভাবে সেট করার পর আপনারা কী করবেন এখন আপনাদেরকে মিউজিক অ্যাড করতে হবে। তো আপনারা মিউজিক অ্যাড করার জন্য অ্যাড মিউজিকে ক্লিক করবেন, দেখুন অ্যাড মিউজিক, অ্যাড মিউজিকে ক্লিক করে আপনারা এক্সট্রাতে চলে যাবেন। এক্সট্রাতে চলে যাওয়ার পর আপনারা জাস্ট যে মিউজিকটা অ্যাড করবেন সেই মিউজিকটা সুন্দরভাবে এখানে নিয়ে এসে অ্যাড করে নেবেন। তো আমি অ্যাড করে নিচ্ছি, একটু খেয়াল করুন। এবার ভিডিওটাকে আপনাদেরকে দেখাই আমি। তো যাই হোক এবার আপনারা ভিডিওটা সেট করে নেবেন, অবশ্যই ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন।